প্রিয় আফিয়া, মনে আছে তোমার আমাদের গ্রামের বাড়ির শিউলিতলার কথা? যে শিউলি ফুলকে সাক্ষী রেখে তুমি কথা দিয়েছিলে আজীবন পাশে থাকার। তারপর কি এক ঝড় ঝঞ্ঝায় আমাদের সব বাড়িঘর ভেঙে গেল। পথ আলো ছায়ায় মেঘের কিনারে আমাদের যে সুখ বসত করত, তার আজ রাগ হয়েছে ভারী। চুপটি করে পাহাড়ের বুকে লুটিয়ে পড়ি। গল্ফ মাঠের শেষ প্রান্তে যে পাহাড় এসে ছই, তার স্পর্শে সবুজ গালিচায় ভেসে উঠে তোমার মুখ আফিয়া। তারপর থেকে তোমায় অনেক খুঁজেছি পাথরে, মাটিতে, এমনকি রাঙা আলুর জমি খুঁড়ে। তোমাকে আর পাইনি। আজ তোমাকে বড্ড মনে পড়ে আফিয়া। বাধ্য ছাত্র জীবনে মাগরিবের আজানের মতো কিশোরের দলে হৈ হৈ করে বাড়ি ফিরত। ফিরেই হারিকেনের আলো জেলে পাটিগণিত বীজগণিত নিয়ে বসত। সে হারিকেনের আলো ছড়িয়ে পড়ত পাশের শ্যাওলা পুকুরে। সেখানেও তোমাকে খুঁজেছি আফিয়া। শরৎ রাতের মিঠে হাওয়ায় তোমাকে খুঁজেছি শিমুলে, পলাশে, বসন্তের ঝরা পাতায়। দেখেছি তোমাকে উড়ে যেতে। কুশিপার দুপাশ দিয়ে তোমার পদচিহ্ন মেপেছি কুমারী মেঘের মতো। তোমার সমস্ত চুল বেয়ে নেমে এসেছে ভৈরব বাঁশি। বাঁশির সুরে ছুটে গেছি চাঁদের রূপ সাজাতে। নাকে নোলক পরা সে চাঁদকে অনেক শুধিয়েছি তোমার কথা, সেও বলতে পারেনি। আফিয়া, তোমাকে ভাসিয়ে নিয়ে গেছে গভীর সমুদ্র। তোমাকে হারিয়ে নিয়ে গেছে রোদেলা দুপুর। বিসর্জনের বাদ্যি তোমাকে আজও খুঁজছি হারিয়ে যাওয়া প্রাচীন গ্রাম বাংলায়। ইতি স্নিগ্ধ তানবীর।